Thank you. Good morning, respected principal madam, Dr. Vidisha Ghosh Dostidar, respected speaker, Dr. Subroto Chatterjee, principal, Sri Chaitanya Mahavidyalaya, participants, colleagues, and dear students. I am Mohuma Basu, Sri IQSE coordinator of Manipur Mohila Mahavidyalaya, and we have all come together today for a webinar organized by the Department of Sociology of our college. I now request Madam Principal to please give the welcome address. Madam. Thank you, Professor Mohan Basu. Am I audible? Yes, Madam, yes. You are audible. Yes. Am I audible? Yes, yes, ma'am. Hello. Ah. Okay, thank you. Good morning. Thank you. Morning, thank you. Good morning. I welcome our respected speaker, Dr. Subroto Chatterjee, Principal Sri Chaitanya Mahavidyalaya, and all other present here on behalf of Manipur Mohila Mahavidyalaya. Today, we all are here to listen about new normal social interactions. The pandemic crisis has brought forward a phase of new normal, which is a bunch of social practices in every sphere of life. The new normal has brought about major transformation in different aspects of society, in terms of physical distancing, social solidarity, understanding, coping, and accommodating with new social practices, etc. For example, the whole world is taking and practicing namaste instead of shaking their hands. Homeschooling and online classes and examinations are encouraged. On the other hand, it is reported that crime against women and domestic violence had been increased during lockdown as the male members stay home. Many people lost their jobs and economic condition of most of the people in India became miserable. Now, how we can overcome these problems along with maintaining all COVID protocol is a challenge to us, and Dr. Chatterjee will throw some light on it. Now, I request my colleagues to put forward or carry forward the whole program. Over to them now. Thank you. Thank you, madam. I now request Devapriya Shorkhel, Assistant Professor, Department of Sociology of our college, to please take forward the session. Over to you, Devapriya. Thank you. Am I audible? Yes, you are. Thank you. Thank you, Madam Coordinator. Hello and good morning, everyone. I am Devapriya Shorkhel, the head of the Department of Sociology, Manipur Mahila Mahavidyalaya. I welcome you all to the state level webinar organized in collaboration with the IQSE. I am extremely grateful to our respected principal, Dr. Vidisha Ghosh Dostidar, and our IQSE coordinator, Professor Mahua Basu Ma'am, for giving me this opportunity. The topic of today's webinar is changing patterns of social interaction in the new normal situation. For this, we have amongst us the principal and a deemed research scholar and a research enthusiast, Dr. Subroto Chatterjee, amongst us. He's the principal of Sri Chaitanya Mahavidyalaya. A man of unique intellectual taste and capability, Dr. Chatterjee received his doctorate degree from the University of Burdwan in 2005, and his topic of research was social cost of voluntary retirement, a study in some public sector units at Durgapur. He has published many books, and to name a few, we have Voluntary Retirement, A Sociological Interpretation, A Dictionary of Sociology, Samaj Porishankhan Porichoy, Globalization of Human Rights, Transgenders in India, Problems, Prospects and Future Directions, Mahatma Gandhi National Rural Employment Act and its impact on the rural society of India. Along with this, many research projects were commissioned and completed under his able leadership. He has contributed in numerous chapters in various journals of national and international importance,
He has participated and presented papers in more than 50 national and international seminars and workshops. Dr. Chatterjee's area of intellectual expertise is vast, and we are really grateful for having him amongst us. Now, without wasting any more of your time, I shall request our team speaker to start today's session. Now over to you, sir. Thank you, Professor Sorkel, for your nice introduction. Welcome, I'm state. Sir. ছাত্রছাত্রীদের কথা ভেবে স্টেট আমি আজকে আমার আলোচনাটাকে বাংলায় ডিস্ট্রিক্ট করেছি এবং আমি প্রথমেই ধন্যবাদ জানাই বাণীপুর মহিলা মহাবিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য কারণ অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের আষ্টে পৃষ্ঠে এমনভাবে জড়িয়ে আছি যাতে পড়াশোনার সাথে সোশ্যাল ডিস্টেন্সিং এমনি তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে আজকের এই ওয়েবিনারে উপস্থিত আছেন মহাবিদ্যালয়ের সম্মানীয় অধ্যক্ষ মহাশয়া আমার অত্যন্ত পরিচিত কাছের মানুষ মহাবিদ্যালয়ের অধ্যাপক এবং অধ্যাপিকা বৃন্দ এবং উপস্থিত আছেন আমার মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের সিনিয়র অধ্যাপিকা ডক্টর পিয়ালি দে মৈত্র মহাশয়া প্রত্যেককেই আমার যথাযথ সম্মান জানাই আর যাদের জন্য এই অনুষ্ঠান সেই ছাত্রছাত্রীরা যারা দীর্ঘদিন ধরে গৃহবন্দী অবস্থায় গুগল মিটের মাধ্যমে আমাদের সামনে উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাই আসলে আজকে আলোচনার যে বিষয়টি নির্ধারিত হয়েছে সেটা কম বেশি অনেক জায়গায় আলোচিত হয়েছে টপিকের নাম হলো চেঞ্জিং প্যাটার্ন অফ সোশ্যাল ইন্টারাকশন এন্ড নিউ নর্মাল সিচুয়েশন এর জন্য সমাজতত্ত্বের পঠন পাঠন প্রয়োজন হয় না সমাজের একজন সদস্য হিসাবে আমরা লক্ষ্য করেছি বিগত দেড় বছর ধরে যে প্যান্ডেমিক সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেখানে সমাজের সদস্যদের পারস্পরিক সম্পর্ক এবং ইন্টারাকশন বা মিথস্ক্রিয়ার মধ্যে যে পরিবর্তন ঘটেছে আমরা প্রত্যেকেই বুঝতে পারি এবং আমাদের অভিজ্ঞতা দিয়ে সেটা অনুভব করি সামাজিক মিথস্ক্রিয়া বলতে প্রধানত দুই বা ততোধিক ব্যক্তির পারস্পরিক বিনিময়কে বোঝায় যা হলো সমাজের মূল ভিত্তি বা চালিকা শক্তি এবং এই সামাজিক মিথস্ক্রিয়া বিভিন্ন ধরন এবং প্রকৃতিতে সমাজে প্রতীয়মান হয় যেমন আমরা জিমেলের কথা উল্লেখ করতে পারি যিনি ডায়েট এবং টায়ারের মাধ্যমে আমাদেরকে দেখিয়েছেন যে দুজন ব্যক্তির মধ্যে যে ধরনের মিথস্ক্রিয়া হয় সেখানে থার্ড কোনো ব্যক্তির যদি উপস্থিতি ঘটে তাহলে মিথস্ক্রিয়ার ধরনের মধ্যে কিন্তু পরিবর্তন ঘটে আর সমাজতত্ত্ব হলো এমন একটি বিষয় যা মানব সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে কারণ মানব সম্পর্ক এবং সমাজের মিথস্ক্রিয়াই হলো সমাজের মূল ভিত্তি ম্যাক্স ওয়েবারের কথা আমরা প্রত্যেকে জানি সোশিওলজি স্টুডেন্ট হিসাবে বিখ্যাত সমাজতত্ত্ববিদ ম্যাক্স ওয়েবার তিনি বলেছেন যে সমাজ বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য হলো সামাজিক কার্যাবলীর অধ্যয়ন এবং সামাজিক কার্যাবলীর মধ্যে একটা কজ এফেক্ট রিলেশনশিপ নির্ণয়ে ব্যাখ্যা প্রদান করা সিমিলারলি মরিস জিন্সবার্গ আরেকজন বিখ্যাত সমাজতাত্ত্বিক তার কথাই যদি আমরা বলি সমাজতত্ত্ব মানব সমাজের পারস্পরিক ক্রিয়া ও সম্পর্ক এবং এর অবস্থা ও পরিণতি সম্পর্কে আলোচনা করে আবার ডেভিড ড্রেসলার একজন মার্কিন সমাজতত্ত্ববিদ তিনি তার বিখ্যাত গ্রন্থ দ্য স্টাডি অফ হিউম্যান ইন্টারাকশন গ্রন্থে উল্লেখ করেছেন যে সোশিওলজি ইজ দ্য সাইন্টিফিক স্টাডি অফ হিউম্যান ইন্টারাকশন অর্থাৎ বিভিন্ন সমাজতত্ত্ববিদ যেটা বলার চেষ্টা করেছেন সেটা হলো যে সমাজ এবং ব্যক্তি
পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমেই টিকে থাকে, নিজের অস্তিত্ব বজায় রাখে এবং সমাজের স্থায়িত্ব ও গতিশীলতা নির্ভর করে এই মিথস্ক্রিয়ার ধরন এবং প্রকৃতির ওপর। আর সমাজে বসবাসকারী ব্যক্তি সমূহের মধ্যে পারস্পরিক বোঝাপড়াই হলো সমাজের মূল চালিকা শক্তি। কিন্তু বিগত 1.5 বছরের বেশি সময় ধরে বিশ্বব্যাপী যে মহামারীর পরিস্থিতির আমরা সম্মুখীন হয়েছি এবং আমরা নিরন্তর আমাদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যে লড়াই করে যাচ্ছি, এই রকম পরিস্থিতিতে আমাদের সামাজিক মিথস্ক্রিয়া ও স্বাভাবিক সম্পর্কগুলোর মধ্যে এক আমূল পরিবর্তন ঘটেছে। কোভিড-19 ভয়াবহতা এবং সব ক্ষেত্রে অনিশ্চয়তা আমাদের জীবন ও জীবিকার উপর চরম প্রভাব ফেলেছে। বিগত 1.5 বছরের বেশি সময় ধরে আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের অভিধানের মধ্যে কতগুলো শব্দকে নিজের মতো করে ইনক্লুড করে ফেলেছি। তার মধ্যে সোশ্যাল ডিস্টেন্সিং, কোয়ারেন্টাইন, হোম আইসোলেশন, লকডাউন, আনলক, কন্টেনমেন্ট জোন, মাস্ক, স্যানিটাইজার, এগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোত ভাবে জড়িয়ে আছে। আমরা কত নিয়ত এই শব্দগুলোর সাথে ওঠা বসা করছি। এর মধ্যে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ তার হচ্ছে সোশ্যাল ডিস্টেন্সিং বা সামাজিক দূরত্ব, যেটাকে আমি মনে করি কোভিড-19 মোকাবেলা করার একটা অন্যতম নন ফার্মাসিউটিক্যাল প্রেসক্রিপশন হলো সোশ্যাল ডিস্টেন্সিং। কারণ কোভিড-19 কেউ যদি আক্রান্ত হয় বা কোভিড-19 যদি কেউ সংক্রমিত হয় তাহলে তাকে যেমন বিভিন্ন ওষুধ পত্র এবং অন্যান্য প্রোটিন জাতীয় খাদ্য খেতে হয়, সিমিলারলি সোশ্যাল ডিস্টেন্সিং, মাস্ক, এই বিষয়গুলো হচ্ছে নন ফার্মাসিউটিক্যাল একটা প্রেসক্রিপশন বা ব্যবস্থা। এবং আলটিমেটলি এই সোশ্যাল ডিস্টেন্সিং এর লক্ষ্যই হলো ইট এমস এট রিডিউসিং সোশ্যাল ইন্টারাকশন বিটুইন পিপল বেসড অন টাচ অর ফিজিক্যাল প্রক্সিমিটি। অর্থাৎ দুজন ব্যক্তির মধ্যে শারীরিক নৈকট্য, ফিজিক্যাল প্রক্সিমিটি বা দুজন ব্যক্তির মধ্যে মুখোমুখি সম্পর্কের যে ব্যবস্থা সেটাকে অনেকটা পরিমাণে হ্রাস করে দিয়েছে সোশ্যাল ডিস্টেন্সিং। এবং সরকার কোভিড-19 মোকাবেলার অন্যতম শ্রেষ্ঠ উপায় হিসাবে বারে বারে লকডাউন ঘোষণা করেছে। স্কুল, কলেজ, অফিস, আদালত, দোকান বাজার সবই বন্ধ হয়েছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি ধর্মীয় প্রতিষ্ঠান, পার্ক, শপিং মল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে আছে। যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, ইভিন কোনো নিকট আত্মীয়ের মৃত্যু হলেও সেখানেও কারা যেতে পারবে, কত লোক যেতে পারবে, কিভাবে আমরা একে অন্যের সাথে সেখানে আমাদের মিথস্ক্রিয়া করতে পারবো সেটাও নির্ধারিত হয়ে আছে। এর সাথে সরকারি এবং বেসরকারি অফিস বন্ধ থাকার কারণে ওয়ার্ক ফ্রম হোমের যে ব্যবস্থা চালু হয়েছে সেটা বেসরকারি ক্ষেত্রে অনেকদিন থেকে প্রচলিত থাকলেও আমাদের মতো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠান, বিশেষত স্কুল কলেজ, এক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত একবারে নতুন বিষয়। এবং তোমরা যারা ছাত্রছাত্রী আছো তারা দীর্ঘদিন ধরে মহাবিদ্যালয়ের আঙিনায় প্রবেশ করতে পারছো না, ঘরে বসে অনলাইনে ক্লাস করতে পারছো, অনেকে আবার
নানা কারণে এইটুকু সুযোগ থেকেও বঞ্চিত এবং এই অবস্থায় গৃহবন্দী হয়ে যে আমরা জীবন যাপন করছি বাইরের জগৎ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন অবস্থায় যে জীবন যাপন করছি তার ফলে আমাদের স্বতঃস্ফূর্ত সামাজিক সম্পর্ক এবং মিথস্ক্রিয়ার মধ্যে পরিবর্তন ঘটেছে। সোশ্যাল ডিস্টেন্সিং এর ধারণাটি কিন্তু একেবারে নতুন নয়। আমরা যদি একটু দেখি যে আমাদের সমাজে জাতি এবং বর্ণভেদের যে ব্যবস্থা প্রচলিত ছিল এবং এখনো আছে, সেখানেও বিভিন্ন জাতি এবং বর্ণের মধ্যে সামাজিক দূরত্ব কিন্তু নির্ধারিত আছে এখনো কম বেশি পরিমাণে। যেটা ডুমোর হোমো হায়ারার্কিক্যালস গ্রন্থ, সোশিওলজি যারা স্টুডেন্ট তারা যদি পড়ে থাকে বুঝতে পারবে, সেখানে ডুমো দেখানোর চেষ্টা করেছেন যে ছোঁয়াছুঁই এবং অস্পৃশ্যতার যে বিষয় তার মধ্যে দিয়েও বিভিন্ন গোষ্ঠী বিভিন্ন বর্গের মধ্যে ডিস্টেন্স কিন্তু ছিল। কিন্তু কোভিড-19 এর কারণে যে সোশ্যাল ডিস্টেন্স তৈরি হয়েছে তার প্রকৃতি সম্পূর্ণভাবে ভিন্ন। ইরেসপেক্টিভ অফ এজ, সেক্স, কাস্ট, রিলিজিয়ন, আজকে প্রত্যেকেই আমরা সামাজিক দূরত্ব মানতে বাধ্য হয়েছি এবং এখানে নিকট ব্যক্তিদের মধ্যেও অর্থাৎ প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যেও নানা সময়ে সোশ্যাল ডিস্টেন্সিং মানতে বাধ্য করা হয়। এর ফলে আমাদের পার্সোনাল যে স্পেসগুলো সেগুলো সংকুচিত হয়ে যাচ্ছে এবং সর্বোপরি সামাজিক যে প্রতিষ্ঠান তার কাঠামো এবং কার্যক্রমের মধ্যে আমূল পরিবর্তন ঘটেছে। আত্মীয়তা, পরিবার, বিবাহ ব্যবস্থা, ধর্ম প্রভৃতি সামাজিক প্রতিষ্ঠানগুলি এইরকম একটা নিউ নর্মাল সিচুয়েশনে একটা ভিন্নভাবে প্রতীয়মান হয়েছে আমাদের সামনে। এবং আমি বলতে পারি যে আমাদের সমাজে এই সোশ্যাল ডিস্টেন্সিং আমাদের ইন্ডিভিজুয়ালিজম, আমাদের ইম্পার্সোনালিটি এবং সোশ্যাল রিজেকশনকে প্রশ্রয় দিয়েছে এবং এক ধরনের লস অফ কমিউনিটি যে সেন্টিমেন্ট যেটা অনেকটা সংকুচিত হয়েছে, সম্প্রদায়গত যে একটা সেন্স ছিল, উই ফিলিং আমাদের যে আছে সমাজের সদস্য হিসাবে সম্প্রদায়ের মধ্যে বসবাস করার ফলে আমরা একে অন্যের সুখ দুঃখে ঝাঁপিয়ে পড়ার যে প্রবণতা আমাদের আছে সেটা বহু ক্ষেত্রে সংকুচিত হয়েছে। এবং একজন সমাজতত্ত্বের ছাত্র হিসাবে আমি যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে এই সামগ্রিক ফলশ্রুতি হিসাবে সামাজিকীকরণ প্রক্রিয়াটির মধ্যেও ব্যাঘাত ঘটেছে। সোশ্যালাইজেশন বা সামাজিকীকরণ হলো এমন একটা প্রক্রিয়া যা একটি ব্যক্তিকে আদর্শ সামাজিক জীব বা প্রকৃত নাগরিক হিসাবে প্রতিষ্ঠা করার প্রয়াস বা উদ্যোগ গ্রহণ করে। এবং সামাজিকীকরণের যে বিভিন্ন মাধ্যমগুলো আছে সেগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এই সামাজিকীকরণ প্রক্রিয়াটির মধ্যে নানা ধরনের ব্যাঘাত কিন্তু ঘটে গেছে যা পরবর্তীকালে আমাদের জীবনযাত্রার মধ্যে কি পরিবর্তন ঘটাবে সেটা সময়ই বলবে। এবং এই ব্যবস্থা ফ্রম বার্থ টিল ডেথ, আমরা যতদিন বাঁচি ততদিন শিখি যে বাণী আমরা জানি, এই সামাজিকীকরণ প্রক্রিয়াটাও আমাদের জীবনের শেষ নিঃশ্বাস অবধি বজায় থাকে এবং এটার মধ্যে যদি কোন রকমের পরিবর্তন ঘটে তাহলে আমাদের সামগ্রিক সমাজ ব্যবস্থা, সমাজ কাঠামোর মধ্যেও পরিবর্তন ঘটা স্বাভাবিক। আর এই যে দীর্ঘদিন ধরে আমরা অতিমারীকে সম্মুখীন করে
আমরা সম্পূর্ণ গৃহবন্দি অবস্থায় বা কখনো আনলক যে সিস্টেম তার মধ্যে টিকে আছি, যাকে বিভিন্ন বিশেষজ্ঞগণ নিউ নর্মাল সিচুয়েশন হিসাবে আখ্যায়িত করেছেন। এই নিউ নর্মাল সিচুয়েশন মানুষের পারস্পরিক সম্পর্ক, মিথস্ক্রিয়া, জীবনযাত্রার ধরন, সামাজিক ব্যবস্থা এবং সর্বোপরি সামাজিক নিয়মনীতি, এবং যেটা আগেও বলেছি, বারবার যেটা বলছি, সামাজিক প্রতিষ্ঠানগুলির মধ্যে আমূল পরিবর্তন সাধন করেছে। এর ফলে মানুষে মানুষে সামাজিক দূরত্ব তৈরি হয়েছে, সামাজিক শৃঙ্খলা এবং একাত্মবোধের মধ্যে ঘটেছে পরিবর্তন। আর এই নতুন সমাজ ব্যবস্থার সাথে বা এই নতুন নিউ নর্মাল সিচুয়েশনের সাথে তাল মেলাতে গিয়ে সামাজিক সম্পর্কগুলো আজকে নতুনভাবে প্রতীয়মান হয়েছে। ব্যক্তিদের মধ্যে পারস্পরিক মুখোমুখি সম্পর্ক, যেটা আমরা প্রাথমিক গোষ্ঠীর সদস্যদের মধ্যে দেখতে পাই বা যেটা আমাদের দৈনন্দিন জীবনের চারপাশে, যেটা আমাদের সম্পর্কের অন্যতম ভিত্তি হিসাবে আমরা অভিহিত করি, সেই মুখোমুখি সম্পর্ক আজকে শুধুমাত্র প্রাথমিক গোষ্ঠীর মধ্যেও সীমাবদ্ধ হয়ে গেছে। তাও আবার কোনো প্রাথমিক গোষ্ঠীর সদস্য কোভিড আক্রান্ত হলে তাকে আমরা হোম আইসোলেশনে পাঠিয়ে দিই এবং এই রকম অবস্থায় তার সাথে প্রাথমিক গোষ্ঠী সুলভ সম্পর্ক বজায় রাখা সম্ভব হয় না। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিকট কোনো আত্মীয়ের যদি মৃত্যুও ঘটে, আমরা শেষ যাত্রাতেও সকলে আমরা অংশগ্রহণ করতে পারছি না। আর ব্যক্তির গৌণ গোষ্ঠীগুলোর সাথে যে সম্পর্ক, তার মধ্যেও বিস্তর পরিবর্তন ঘটেছে। আমরা যত এগিয়ে যাচ্ছি, সমাজের যত অগ্রগতি ঘটছে, মানুষের জীবনযাত্রার যত পরিবর্তন ঘটছে, আমরা দৈনন্দিন জীবনে যত ব্যস্ত হয়ে পড়ছি, ততই আমরা গৌণ গোষ্ঠীগুলোর ওপর নির্ভরশীল হয়ে পড়ছি এবং এই নির্ভরশীলতা ক্রমবর্ধমান। কিন্তু এই নিউ নর্মাল সিচুয়েশনে গৌণ গোষ্ঠীগুলোর সাথে যে আমাদের সম্পর্ক, সেটা যেমন পরিবর্তন হয়েছে এবং আমরা গৌণ গোষ্ঠীগুলোর সাহায্য থেকে বঞ্চিত হয়েছি, এরকম অবস্থায় বিভিন্ন গোষ্ঠী বা বিভিন্ন বর্গ সমাজে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষেত্রে নিরন্তর সংগ্রাম করে যাচ্ছে। আমি আজকের এই আলোচনাটাকে কয়েকটা পর্যায়ে বিভক্ত করেছি, যেখানে দেখানোর চেষ্টা করব এই নিউ নর্মাল সিচুয়েশনে সমাজে ব্যক্তির পারস্পরিক সম্পর্ক এবং মিথস্ক্রিয়ার পরিবর্তন কিভাবে ঘটেছে এবং কিভাবে আমরা এই পরিবর্তিত পরিস্থিতির সাথে তাল মিলিয়ে টিকে থাকার চেষ্টা করছি। প্রথম হচ্ছে ফিজিক্যাল ডিস্টেন্সিং অ্যান্ড মেনটেনিং সোশ্যাল সলিডারিটি। আমি আগেও বলেছি যে কোভিড-19 মোকাবেলা করার জন্য একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বিশ্বব্যাপী সোশ্যাল ডিস্টেন্সিং এর কথা বলা হয়ে থাকে। বর্তমানে আমাদের চারপাশে রাস্তাঘাট, হাটে বাজার, অফিস আদালতে সর্বত্রই আমরা সামাজিক দূরত্ব মেনে চলেছি এবং অনেক ক্ষেত্রে আমাদের পারস্পরিক সম্পর্কের মধ্যে বা মিথস্ক্রিয়ার মধ্যে সন্দেহের বাতাবরণও তৈরি হয়েছে যে ও কোভিড আক্রান্ত হয়েছে কিনা, ওর সাথে কিভাবে আমি কথাবার্তা বলবো, তার সাথে কিভাবে আমি মিথস্ক্রিয়া করব, তার সাথে এই কথাবার্তা বললে আমি কোভিড আক্রান্ত হব কিনা, একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়ে গেছে। এবং আমরা জানি যে প্রত্যেকে আমরা জানি যে মানুষ একজন সামাজিক জীব এবং মানুষ সামাজিক মিথস্ক্রিয়া ব্যতি রেখে সমাজে বাঁচতে পারে না। আর তাই এই নিউ নর্মাল সিচুয়েশনে
যে চ্যালেঞ্জ তার কাছে উপস্থিত হয়েছে সেই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জন্য তাকে নানা রকম পন্থা এবং পদ্ধতির আশ্রয় গ্রহণ করতে হয়েছে। আমরা একে অপরের সাথে 2 মিটার দূরত্ব বজায় রাখার যে বিধি মেনে চলেছি তার ফলে আমরা আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের পরিচিত ব্যক্তিদের সাথে মিথস্ক্রিয়া করতে পারছি না এবং মুখে মাস্ক, মাথায় টুপি, হাতে গ্লাভস পরিহিত অবস্থায় আমরা আমাদের পরিচিত ব্যক্তি প্রিয়জনদের সাথে সেই ধরনের ঐতিহ্যগত মিথস্ক্রিয়ার সাথে বঞ্চিত হচ্ছি বা সেভাবে আমরা করতে পারছি না। এখানে দুর্খেইমের কথা আমাকে উল্লেখ করতেই হচ্ছে। দুর্খেইম একজন বিখ্যাত সমাজতত্ত্ববিদ যিনি সমাজের আলোচনায় করতে গিয়ে সামাজিক সংহতি বা সোশ্যাল সলিডারিটির কথা উল্লেখ করেছিলেন। দুর্খেইম 2 ধরনের সলিডারিটির কথা বলেছিলেন, মেকানিক্যাল সলিডারিটি এবং অর্গানিক সলিডারিটি। সমাজ পরিবর্তনের মধ্যে দিয়ে সংহতির যে পরিবর্তন ঘটে সেটা দুর্খেইম তার আলোচনার মধ্যে তুলে ধরেছেন। কিন্তু আজ সত্যি আমাদের সমাজে এই সংহতি বিপন্নতার পথে এবং সমাজের কিছু শ্রেণী, বিশেষত যারা বয়স্ক, যারা শিশু এবং তোমরা যারা ছাত্রছাত্রী, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছ এই ধরনের নিউ নর্মাল সিচুয়েশনে। আমরা দেখতে পাই যে বয়স্ক যারা ব্যক্তি আছে আজকের দিনে অধিকাংশ ক্ষেত্রেই তাদের সন্তান সন্ততি দূরে থাকে, তারা একাকী বাড়িতে বসবাস করে, অনেকের আবার স্থান হয় বৃদ্ধাশ্রম বা অন্যত্র, এবং দৈনন্দিন জীবনে তাদের বেঁচে থাকার জন্য বিভিন্ন গৌণ গোষ্ঠী বা বিভিন্ন ব্যক্তিদের উপর নির্ভর করে তাকে টিকে থাকতে হয়। শিশুদের ক্ষেত্রেও একই, এবং এই অবস্থায় গৌণ গোষ্ঠীগুলোর সাথে সম্পর্কের বা বন্ধনের শিথিলতা যে তৈরি হয়েছে বা গৌণ গোষ্ঠীগুলোর সাহায্য থেকে বিশেষ যে ব্যক্তি বর্গ বা বিশেষ ক্যাটেগরি তারা যে বঞ্চিত হচ্ছে, তার ফলে তাদের অবস্থা কিন্তু ক্রমাগত খারাপ হয়ে যাচ্ছে। এবং আমরা দৈনন্দিন দেখতে পাচ্ছি খবরের কাগজে, বিভিন্ন নিউজ চ্যানেলে যে কিভাবে সমাজের বয়স্ক ব্যক্তি এবং শিশুরা এই ধরনের পরিস্থিতির শিকার হচ্ছে, কারণ তারা অন্যের সাহায্য নিয়ে বেঁচে থাকে, অন্যের সাহায্য ছাড়া তারা নিজেরা টিকে থাকতে পারে না। এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে আমি চিহ্নিত করেছি। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং নিউ সোশ্যাল নর্মস অ্যান্ড প্র্যাকটিসেস, অর্থাৎ এই নিউ নর্মাল সিচুয়েশনে যে নতুন সামাজিক নিয়ম নীতি এবং যে ব্যবস্থা তৈরি হয়েছে তার সাথে কতটা পরিমাণে আমরা মানিয়ে নিতে পারছি, এবং তার সাথে মানিয়ে নেওয়ার সবাই কিভাবে মানিয়ে নিতে পারছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এক্ষেত্রে মুখোমুখি সম্পর্কের পরিবর্তে বিভিন্ন ধরনের অনলাইন যে ভিত্তিক যে সম্পর্ক, অবাচনিক মিথস্ক্রিয়ার আধিক্য এবং সামাজিক দূরত্বকে মাথায় রেখে কিভাবে আমরা একে অন্যের সাথে আমার মনের ভাব বিনিময় করব সেটা সবসময় আমাদেরকে তাড়িত করে। হ্যান্ডশেকের পরিবর্তে নমস্কার, দৈহিক নৈকট্যের পরিবর্তে অবাচনিক মিথস্ক্রিয়া গুরুত্বপূর্ণ হয়ে বসে পড়েছে। ছাত্রছাত্রীরা, তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা যখন মহাবিদ্যালয়ে যেতে
শ্রেণীকক্ষের মধ্যে তোমাদের শিক্ষক শিক্ষিকার সামনে তোমার বন্ধু বান্ধবের পাশে বসে যেভাবে ক্লাস করতে, আজকে সম্পূর্ণ একটা ভিন্ন পরিবেশে তোমাদের গুগল মিটে থেকে সেই ব্যবস্থাটার মধ্যে নিজেকে মানিয়ে নিতে হচ্ছে। এবং ক্লাসরুমে বা শ্রেণীকক্ষের মধ্যে তোমাদের যে ধরনের সম্পর্ক এবং মিথস্ক্রিয়ার বাতাবরণ তৈরি হতো, আজকে অনলাইন গুগল মিট বা জুম বা অন্য কোনো ব্যবস্থার মধ্যে দিয়ে সেটা কখনোই সম্ভব নয়। এবং আমরা অতিমাত্রায় হোয়াটসঅ্যাপ, অনলাইন বিভিন্ন মিডিয়াম, ফেসবুক নির্ভর হয়ে যাওয়ার কারণে আমাদের মধ্যে আত্মকেন্দ্রিকতা এবং আরো অন্যান্য সমস্যা আমাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেয়েছে, যেটা ম্যাডাম অলরেডি উল্লেখ করেছেন এবং পরবর্তী আমার আলোচনার মধ্যে আছে যে নিউ নর্মাল সিচুয়েশনে কিভাবে ডোমেস্টিক ভায়োলেন্সের সংখ্যা দিনের পর দিন বৃদ্ধি পেয়েছে এবং কিভাবে দীর্ঘদিন ধরে গৃহবন্দী অবস্থা থাকার ফলে সমাজের নিকট সদস্যদের মধ্যেও সামাজিক সম্পর্কের পরিবর্তন ঘটেছে। তৃতীয় যে বিষয়টি আমি বলবো সেটা হচ্ছে কোপিং অ্যান্ড অ্যাকোমোডেটিং উইথ নিউ নর্মাল, অর্থাৎ দীর্ঘদিন ধরে গৃহবন্দী থাকার ফলে পরিবারের সদস্যদের পারস্পরিক সম্পর্কের মধ্যেও পরিবর্তন ঘটেছে এবং পরিবারের সাথে এইভাবে দীর্ঘদিন ধরে আমরা থাকিনি কেউই, এবং পারিবারিক যে কাজকর্ম যেগুলো এতদিন পর্যন্ত নির্ধারিত ছিল নির্দিষ্ট ব্যক্তিদের ওপর, তার বাউন্ডারিও আজকে ভেঙে গেছে। আর অনেকের অর্থনৈতিক অনিশ্চয়তা, কাজকর্ম নেই, দীর্ঘদিন ধরে ঘরে বসে আছে, তারপরে তার যে সোশ্যাল স্ট্রেস এবং মানসিক যে অস্থিরতা তৈরি হয়েছে, তার ফলে সামাজিক অপরাধের সংখ্যা কিন্তু ক্রমবর্ধমান। বিভিন্ন পরিসংখ্যান থেকে আমরা দেখতে পাই যে সমীক্ষার ফলাফল আমাদের কাছে আমরা হাতে পেয়েছি, দেখতে পাচ্ছি যে নিউ নর্মাল সিচুয়েশনে ডোমেস্টিক ভায়োলেন্স ইরেসপেক্টিভ অফ জেন্ডার অ্যান্ড এজ, আগেকার দিনে ডোমেস্টিক ভায়োলেন্স বলতে প্রধানত মহিলাদের উপর অত্যাচারের কথা আমরা উল্লেখ করে থাকি, কিন্তু এখন ইরেসপেক্টিভ অফ জেন্ডার অ্যান্ড এজ পুরুষ মহিলা ছোট বড় সবার উপরই এই গৃহস্থ হিংসার যে ঘটনা সেটা বেড়ে চলেছে এবং এর মধ্যে বয়স্ক ব্যক্তি এবং শিশুরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আর বেশি দীর্ঘায়িত করতে চাই না আমি, যে আরেকটি পয়েন্ট বলে যেটা আমি আমার বক্তব্যকে সীমাবদ্ধ করব এবং পরবর্তীকালে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারো। লাস্ট যে পয়েন্ট সেটা হচ্ছে যে ইম্প্যাক্ট অফ সোশ্যাল আইসোলেশন অ্যান্ড মার্জিনালাইজেশন অফ কমিউনিটি, অর্থাৎ এই সোশ্যাল আইসোলেশনের আমাদের কি প্রভাব আমাদের জীবনে, এবং আমরা সম্প্রদায় হিসাবে বা গোষ্ঠী হিসাবে যে মার্জিনালাইজড অবস্থায় টিকে আছি তার থেকে কিভাবে আমাদের উত্তরণ ঘটবে। আমরা জানি যে আমাদের দেশের যে জনসংখ্যা তার তুলনায় স্বাস্থ্য ব্যবস্থার যে অপ্রতুলতা কারণে অধিকাংশ কোভিড আক্রান্ত ব্যক্তিকে বাড়িতেই থাকতে হয় হোম আইসোলেশনে, এবং এক্ষেত্রে আমাদের অভিজ্ঞতা অত্যন্ত খারাপ। জনমানসে সাধারণ মানুষের সচেতনতার অভাব এবং নানা কারণে কোনো একজন বাড়িতে কোনো একটি বাড়িতে কোভিড আক্রান্ত ব্যক্তি থাকলে পাড়া প্রতিবেশী এবং সম্প্রদায়ের মধ্যে একটা বিরূপ প্রভাব তৈরি হয় এবং তার সাথে
সম্প্রদায় প্রতিবেশী বা বৃহত্তর গোষ্ঠীর মধ্যে একটা তিক্ততার সম্পর্ক তৈরি হয়। প্রশাসনিক হস্তক্ষেপে কিছু কিছু সুরাহা হয় বটে, কিন্তু সামাজিক সম্পর্কের মধ্যে এক ধরনের সন্দেহ এবং অবিশ্বাসের যে বাতাবরণ তৈরি হয় সেটা সহজে দূর হয় না, এবং সমাজ কাঠামোর মধ্যে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। আমরা ক্রমাগত একে অন্যের থেকে যে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, এবং এই বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে আমাদের জীবনযাত্রা এবং আমার ধরনের মধ্যে যে পরিবর্তন ঘটছে, আলটিমেটলি তার প্রভাব সমাজ জীবনের রন্ধে রন্ধে অনুভব করা যায়। তাই বড় প্রশ্ন হলো, এই নিউ নর্মাল সিচুয়েশনে সামাজিক সম্পর্ক এবং ব্যক্তি ও সমাজের পারস্পরিক নির্ভরশীলতার বিষয়টি যে নতুন মাত্রা পেয়েছে, তার সাথে কিভাবে আমরা মানিয়ে নেব? আমাদের মধ্যে মুখোমুখি সম্পর্ক আজ ভিন্নভাবে প্রতীয়মান হয়েছে ঠিকই, কিন্তু যখন একদিন এই অতিমারী পৃথিবী থেকে চলে যাবে, যখন আবার পৃথিবী আবার তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, তখন কি ব্যক্তিদের মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং মিথস্ক্রিয়ার মধ্যে যে পরিবর্তন ঘটেছে সেটি কি স্বাভাবিকভাবে এত সহজে ফিরে আসবে? আমার তো মনে হয় আমরা এই নিউ নর্মাল সিচুয়েশনের মধ্যে যে অভিজ্ঞতা অর্জন করেছি, নিউ নর্মাল সিচুয়েশনের মধ্যে আমাদের সম্পর্ক এবং মিথস্ক্রিয়ার মধ্যে যে পরিবর্তন ঘটেছে তা স্বাভাবিক হতে বেশ কিছুটা টাইম লাগবে। আর সমাজতত্ত্বের একজন ছাত্র হিসাবে এটা বলতে পারি যে মানুষ কখনো একাকী বসবাস করতে পারে না, সময় এবং পরিস্থিতির তাগিদে সে বারে বারে নিজেকে মানিয়ে নিয়েছে, এবং মানুষের এই ক্ষমতা আছে বলেই সে টিকে আছে, নাহলে ডাইনোসরের মতো সে একদিন পৃথিবী থেকে হারিয়ে যেত। সেই ডারউইনের থিওরি, সার্ভাইভাল অফ দ্য ফিটেস্ট। সেই কারণে আমি আশাবাদী যে আবার আমাদের এই সমাজ, আমাদের এই চারপাশ, আমাদের পৃথিবী স্বাভাবিক হবে এবং আমরা সুস্থভাবে বেঁচে থাকতে পারবো, এবং আমরা স্বাভাবিক সম্পর্ক এবং মিথস্ক্রিয়া সম্পাদনে সমর্থ হব। প্রত্যেকে ধন্যবাদ জানাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। ধন্যবাদ স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এত স্বচ্ছন্দের সাথে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের সাথে আজকে আলোচনা করার জন্য, এবং আমি স্যারের সাথে একদম একমত যে সেই সোশ্যাল ডারউইনিজমের কথা বারবারই এখানে উল্লেখ হয় যে আমরা হয়তো এই পরিস্থিতি কাটিয়ে উঠব, আমরা নতুন সময়ের সাথে অনেক মানিয়ে নিচ্ছি এবং হয়তো আগামী দিনেও আমরা মানিয়ে নেব। আমাদের সমস্যা হচ্ছে সেই কথা মানে অস্বীকার করতে পারবো না আমরা কেউই, কিন্তু তাও এইভাবে বেঁচে থাকাই হয়তো মানে লড়াই করেই হয়তো মানুষকে বেঁচে থাকতে হয়, টিকে থাকতে হয়। তো আমরা এবারে আমাদের ইন্টারঅ্যাকটিভ সেশনের দিকে এগিয়ে যাব। স্যারের বক্তব্যের নিরিখে যদি কারোর কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন তোমরা আমাদের যে গুগল মিটের চ্যাট বক্স আছে সেখানে লিখে দাও, এবং আমি সেই প্রশ্ন স্যারের কাছে পৌঁছে দেব। যদি কোনো প্রশ্ন থাকে তোমরা সেটা লিখে দাও। থ্যাংক ইউ ম্যাডাম। স্যার, আমাদের আজকে এই পর্বের শেষের দিকে আমাদের কোনো প্রশ্ন আসেনি, সেই জন্য আমরা আমাদের ইন্টারঅ্যাকটিভ পর্ব শেষ করে আমরা আমাদের শেষ এবং অন্তিম পর্বের দিকে এগিয়ে যাচ্ছি। আমি সেই জন্য অনুরোধ করব আমাদের ফ্যাকাল্টি মেম্বার প্রফেসর পিয়ালি বোসকে ভোট অফ থ্যাঙ্কসটা দেওয়ার জন্য। নাও ওভার টু ইউ পিয়ালি দি।
Thank you, Professor Devpriya Sarkhil. Good morning, everyone. I will now take some time to offer my heartfelt gratitude to our respected resource person, Dr. Subroto Chatterjee, Principal of Sri Chaitanya Mahavidyalaya, for his wonderful and informative speech. We are very pleased for his gracious presence in this webinar. I want to extend my heartfelt gratitude to our respected Principal Madam, Dr. Bidisha Ghosh Dostidar, for her help and guidance. I wish to thank our IPSC coordinator, Professor Mohua Basu, for helping and guiding us through this state-level webinar organized by our institution. I would like to thank the convener of webinar subcommittee, Professor Rima Kanjilal, for helping and guiding us. I wish to extend my gratitude to the technical team of our college to successfully organize this webinar. I would like to thank the teaching and non-teaching staff of our college for their support and cooperation. Finally, I thank the participants for their cooperation and patience. Now, I will request Professor Rima Kanjilal to announce the formal ending of today's session. Over to Rima Madam. Thank you, Piali. A very good morning to one and all present here. I would like to thank Dr. Subroto Chatterjee for his wonderful and very, very informative lecture. Thank you so much, sir. Thank you for being with us. We are very honored to have you with us. Thank you. Thank you very much, sir. And before finally ending the declaring the end of this webinar, I would like to request all the participants to kindly fill up the feedback form. The link has already been given in the chat box. If you don't fill up the feedback form, you will not get your e-certificates. So please fill up the feedback form before leaving the meeting. And one more thing is that the viewers who are watching the program through YouTube, they will not be able to get the e-certificates. So only the viewers, participants present in this meeting will be able to get the e-certificate. So kindly fill up the feedback form before you leave the meeting. Thank you all very much. Thank you once again, sir, and have a very good day. Thank you, and this is the end of the webinar. Thank you so much. Thank you.